কবুল করেন তাহলে কি কবুল না হয়ে পারে? সেই জন্য মেরে মহতরম দোস্তা বুজুর্গ সবাই খুব মনোযোগের সঙ্গে ধ্যানের সঙ্গে যে আল্লাহ আমার দোয়া শুনতেছেন, আল্লাহ আমার আমিন বলা শুনতেছেন, আল্লাহ এখানে আসেন, আল্লাহ সবকিছু দেখতেছেন, এরকম এক মনের ভাব নিয়া দিলের মধ্যে এরকম একটা অবস্থা নিয়া আমরা সবাই দোয়া করি। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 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 برحمتك نستغيث برحمتك نستغيث يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين اللهم لك الحمد كله ولك الملك كله بيدك الخير كله وإليك يرجع الأمر كله علانيته وسره لك الحمد إنك على كل شيء قدير لك الحمد إنك على كل شيء قدير وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم وعنت الوجوه للحي القيوم وعنت الوجوه للحي القيوم اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم سلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما سلمت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة اللهم صل على سيدنا محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى أزواجه أمهات المؤمنين وذريته وأهل بيته كما صليت على آل إبراهيم إنك حميد مجيد جزى الله عنا محمدا بما هو آله ربنا ظلمنا أنفسنا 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 وإن لم تغفر لنا لنكونن من الخاسرين لنكونن من الخاسرين لنكونن من الخاسرين اللهم مغفرتك أوسع من ذنوبنا اللهم مغفرتك أوسع من ذنوبنا اللهم مغفرتك أوسع من ذنوبنا ورحمتك أرجى عندنا من أعمالنا ورحمتك أرجى عندنا من أعمالنا ربنا اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا لا تؤاخذنا ربنا لا تؤاخذنا ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحمل علينا إصرا
كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واعف عنا واعف عنا واغفر لنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة، إنك أنت الوهاب. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم اهدنا واهد بنا، اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. اللهم إنا نسألك الهدى والتقى، اللهم إنا نسألك الهدى والتقى والحمد لله. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم أحسن عاقبتنا في الأمور كلها، اللهم أحسن عاقبتنا في الأمور كلها، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم ألهمنا مراشد أمورنا، وأعذنا من شرور نفوسنا ومن سيئات أعمالنا. اللهم أصلح لنا شأننا كله، ولا تكلنا إلى أنفسنا طرفة عين، فإنك إن تكلنا إلى أنفسنا تكلنا إلى ضعف وعورة وذنب وخطيئة. اللهم إننا ضعفاء، اللهم إننا ضعفاء، فقم في رضاك طرفنا، وخذ إلى الخير بنواصينا، واجعل الإسلام منتهى رضائنا. اللهم اشرح صدورنا للإسلام، اللهم اشرح صدورنا للإسلام، اللهم اشرح صدورنا للإسلام. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا، وكره إلينا الكفر والفسوق والعصيان، واجعلنا من الراشدين. اللهم اجعلنا من الراشدين، اللهم اجعلنا هداة مهديين غير ضالين ولا مضلين. يا مقلب القلوب، يا مقلب القلوب، ثبت قلوبنا على دينك. يا مصرف القلوب، صرف قلوبنا على طاعتك. اللهم إن نواصينا وجوارحنا بيدك، لم تملكنا منها شيئا، فإذا فعلت ذلك بنا فكن أنت ولينا، واهدنا إلى سواء السبيل، واهدنا إلى سواء السبيل. اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين، وحسن أولئك رفيقا. اللهم إنا نسألك رضاك والجنة، اللهم إنا نسألك رضاك والجنة، ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نسألك رضاك والجنة، ونعوذ بك من سخطك والنار. اللهم لا سهل إلا ما جعلته سهلا، اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن سهلا إذا شئت. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم، والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك، والغنيمة من كل بر، والسلامة من كل اسم، والسلامة من كل اسم. لا تدع لنا ذنبا إلا غفرتا،
يا أرحم الراحمين. لا تدع لنا ذنبا إلا غفرته، لا تدع لنا ذنبا إلا غفرته، ولا كربا إلا نفسته، ولا كربا إلا نفسته، ولا مرضا إلا شفيته وعافيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم ادب بنا في تيسير كل عسير، فإن تيسير كل عسير عليك يسير. ونسألك اليسر والمعافاة، ونسألك اليسر والمعافاة في الدنيا والآخرة. اللهم إنا نسألك العفو والمعافاة في الدنيا والآخرة. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معاصيك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. اللهم متعنا بأبصارنا وأسماعنا وقوتنا ما أحييتنا، واجعله الوارث منا. اللهم اجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا. اللهم لا تجعل مصيبتنا في ديننا، اللهم لا تجعل مصيبتنا في ديننا، اللهم لا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا. اللهم ارحمنا، اللهم ارحمنا، ولا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. إليك ربي فحببنا، وفي أنفسنا لك ربي فذللنا، وفي أعين الناس فعظمنا، ومن سيء الأعمال فجنبنا، ومن سيء الأخلاق فجنبنا، وعلى صالح الأعمال فقدمنا، وعلى صراطك صراط المستقيم فثبتنا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم. اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم، ونعوذ بك من الشر كله عاجله وآجله ما علمنا منه ما لم نعلم. اللهم احفظنا، اللهم احفظنا من بين أيدينا ومن خلفنا، وعن أيماننا وعن شمائلنا ومن فوقنا، ونعوذ بك أن نغتال من تحتنا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم إنا نستغفرك ونتوب إليك، اللهم إنا نستغفرك ونتوب إليك. اللهم وفقنا لما تحب وترضى، اللهم وفقنا لما تحب وترضى، واجعل آخرتنا خيرا من الأولى، واجعل آخرتنا خيرا من الأولى. اللهم انصرنا وانصر من نصر دين محمد صلى الله عليه وسلم. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اهدنا، اللهم اهدنا واهد بنا واهد الناس جميعا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. أنت ربنا وإليك المصير، أنت ربنا وإليك المصير، أنت ربنا وإليك المصير. يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك خير ما سألك منه نبيك سيدنا محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذ منه نبيك
سيدنا محمد صلى الله عليه وسلم أنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله العلي العظيم يا أرحم الراحمين تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم يا ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وتب علينا إنك أنت التواب الرحيم يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب النار يا أرحم الراحمين اللهم بارك لنا في الموت وفيما بعد الموت اللهم بارك لنا في الموت وفيما بعد الموت اللهم بارك لنا في الموت وفيما بعد الموت اللهم إنا نعوذ بك من عذاب جهنم ونعوذ بك من عذاب القبر ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من فتنة المسيح الدجال اللهم إنا نعوذ بك من عذاب القبر لا إله إلا أنت اللهم أذلنا يوم لا ذل إلا ذل عرشك اللهم اسقنا من حوض نبيك شربة هنية مريا لا نزمأ بعدها أبدا يا أرحم الراحمين اللهم أدخل الجنة بغير حساب يا أرحم الراحمين اللهم أدخل الجنة بغير حساب يا أرحم الراحمين اللهم إنا نسألك اللهم إنا نسألك إيمانا لا يزداد اللهم إنا نسألك إيمانا لا يزداد ونعيما لا ينفد ونعيما لا ينفد ومرافقة نبينا محمد صلى الله عليه وسلم يا أرحم الراحمين يا أكرم الأكرمين ويا أجمد الأجمدين يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا ذا الجلال والإكرام اے اللہ مجھے زندگی کے گناہ خطا کے معاف فرما اے اللہ مجھے گناہ گار کنا کے خطا کار سیا کار اے اللہ مجھے گناہ شرار کی سنائی اے اللہ نیک عمال والا تو نیک عمال والا اے اللہ مجھے گناہ گار کنا گار اے اللہ پتے پتے پلک پلک گناہ اے اللہ مجھے سمجھ سے گناہ کے اپنے معاف کرے دے اے اللہ مجھے سمجھ سکنا کہ معاف کرے دیں دنیا سے معاف کرے دیں اے اللہ آخرت سے معاف کرے دیں اے اللہ آخرت کو معاف کرے دیں اے اللہ ہمارے زندگی کے سندر کرے دیں اے اللہ نیک زندگی ہمارے کے نصیب کرے دیں اے اللہ پورا امت گناہ کے اپنے معاف کرے دیں اے اللہ پورا امت گناہ کے معاف کرے دیں اپنا حبیب رحیم امت کے اپنے معاف کرے دیں اے اللہ آپ نے معاف نہ کر لے کے معاف کر لے اے اللہ آپ نے شرح مجھے کنا رب نہیں جو مجھے کنا کے معاف کر لے اے اللہ آپ نے مجھے رب اے اللہ آپ نے مجھے کنا کے معاف کر دیں اے اللہ آپ نے مجھے کنا کے معاف کر دیں اے اللہ مجھے کہ رکم پاک صاف کر دیں جے رکم سادا کپڑ دھیا پاک صاف کرے اے اللہ مجھے کنا ہے راگن کے اے اللہ ٹھنڈا پانی اور برف دیا نبھے دیں اے اللہ اے اللہ مجھے گناہ کی نبھے گناہ راگن کی نبھے دیں اے اللہ گناہ راگن کی نبھے دیں اے اللہ پورا امت کے معاف کرے دیں اے اللہ ایمان الحقیقت کمال نصیب کرے دیں اے اللہ ایمان الحقیقت کمال نصیب کرے دیں اے اللہ ایمانی زندگی نصیب کرے دیں اے اللہ ایمانی زندگی نصیب کرے دیں اے اللہ بے ایمانی زندگی دے کے حفاظت کریں اے اللہ بے ایمانی زندگی دے کے حفاظت کریں
এলা কবর শিরক থেকে হেফাজত করেন, এলা খালিস সহিদ আমাদের দিলের মধ্যে বসায় দেন, এলা জহিদের একিন আমাদের দিলের মধ্যে বসায় দেন, এলা আমাদেরকে এলা ইমানের হাকিকত কামাল নসিব করে দেন, এলা যে ইমানের উপরে আপনি রাজি, এলা যে ইমানের উপরে আখিরাত পর হবে, এলা সেই ইমান আমাদেরকে নসিব করে দেন, এলা যে ইমানের উপরে দুনিয়ার আফত মুসিবত দূর হয়ে যায় সেই ইমান আপনি আমাদেরকে নসিব করেন, এলা যে ইমানের দ্বারা আমাদের ইবাদত সহি হয়ে যায় সেই ইমান নসিব করে দেন, এলা যে ইমানের দ্বারা গুনাহ থেকে বাঁচা যায় এলা এরকম ইমান আমাদেরকে নসিব করে দেন, এলা পুরো উম্মতকে এরকম ইমান নসিব করে দেন, ইমানকে জিন্দা করে দেন, এলা ইমানের হাওয়া চালায় দেন, এলা হিদায়তের হাওয়া চালায় দেন, এলা মৌত মাবাদ আল মৌতের মধ্যে বরকত মুকদ্দর করে দেন, এলা মৌত মাবাদ আল মৌতের মধ্যে বরকত মুকদ্দর করে দেন, ইমানের সঙ্গে খাতেমা নসিব করে দেন, এলা সুন্নত ওয়ালী জিন্দগি শখ নসিব করে দেন, এলা সুন্নতের মোহাম্মত আমাদের দিলের মধ্যে পয়দা করে দেন, আপনার হাবিবের মোহাম্মত আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দেন, এলা সুন্নত ওয়ালী জিন্দগি আমাদের নসিব করে দেন, এলা আপনার আপনার হাবিবের মোহাম্মত আমাদের দিলের ভিতরে এলা দুনিয়া সব জিনিসের চেয়ে বেশি পয়দা করে দেন, এলা দুনিয়া সবার চেয়ে বেশি মোহাম্মত আপনার সাথে মোহাম্মত আপনার নবীর সঙ্গে মোহাম্মত পয়দা করে দেন, এলা ইমানি জিন্দগি নসিব করে দেন, এলা বেঈমানি জিন্দগি থেকে হেফাজত করেন, এলা বেঈমানি মৌত থেকে হেফাজত করেন, এলা বেঈমানি মৌত থেকে হেফাজত করেন, এলা বেঈমানি মৌত থেকে হেফাজত করেন, ইমানি মৌত নসিব করে দেন, এলা মৌতের সময় এলা ইমানের কালমা মুখে জারি করে দেন, এলা ইমানের কালমা আপনি মুখে জারি করে দেন, এলা কেউ ইচ্ছা করে পারবে না, এলা আপনি যার মুখে জারি করবেন সেই পড়তে পারবে, এলা আপনি আমাদের মুখে ইমানের কালমা জারি করে দেন, এলা আপনার ইবাদত এলা আমাদেরকে নসিব করে দেন, এলা এলা হুসনে ইবাদত আমাদের নসিব করে দেন, এলা নামাজ আমাদের সুন্দর করে দেন, এলা সমস্ত ইবাদত আপনি আমাদের সুন্দর করে দেন, এলা ইলম আলে জিন্দগি নসিব করে দেন, এলা জেহালতের জিন্দগি থেকে আমাদেরকে হেফাজত ফরমান, এলা জেহালতের জিন্দগি থেকে আমাদের হেফাজত ফরমান, এলা ইলমের মোহাব্বত আপনি যে ইলম আসমান থেকে নামাইছেন সমগ্র মানব জাতির হেদায়তের জন্য, এলা ইলমের সঙ্গে আমাদের তাল্লুক নসিব করে দেন, ইলমের সঙ্গে আমাদের সম্পর্ক নসিব করে দেন, ইলমকে মোহাব্বত করার মোহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দেন, ইলম ওয়ালাদের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দেন, এলা ইলম থেকে আমাদেরকে উপকৃত করেন, এলা ইলম থেকে আমাদেরকে বঞ্চিত করেন না, এলা ইলমের উপকার থেকে আমাদেরকে বঞ্চিত করেন না, এলা ইলমের সঙ্গে আমাদের সম্পর্ক কায়েম করে দেন, এলা আপনার জিক্রওয়ালা জিন্দগি নসিব করে দেন, জিক্র ধ্যান আমাদেরকে নসিব করে দেন, এলা গাফলাতকে আমাদের দূর করে দেন, এলা গাফলাত ওয়ালি জিন্দগি থেকে আমাদের হেফাজত করেন, এলা গাফলাত ওয়ালি জিন্দগি থেকে আমাদের হেফাজত করেন, এলা আমাদেরকে জাকিরিনদের মধ্যে সামিল করে নেন, এলা গাফিলিনদের মধ্যে আমাদের সামিল করেন না, এলা গাফলাত থেকে আমাদেরকে হেফাজত করেন, এলা আমাদের আখলাককে সুন্দর করে দেন, এলা আমাদের আখলাককে সুন্দর করে দেন, এলা সকল হকওয়ালাদের হক আদায় করার তৌফিক আমাদের নসিব করে দেন, কারো হক মাথায় এলে আমাদেরকে দুনিয়া থেকে নিয়েন না, এল্লা কারো হক মাথায় এলে দুনিয়া থেকে নিয়েন না, এল্লা সকলের হক আমাদের থেকে এল্লা আমাদের মাথা থেকে নামায় দেন, এল্লা সকলের হক আদায় করার তৌফিক নসিব করে দেন, এল্লা আপনার মখলুকের হক আদায় করার তৌফিক নসিব করে দেন, এল্লা উত্তম আখলাক আমাদেরকে নসিব করে দেন, এল্লা হুসনে আখলাক আমাদেরকে নসিব করে দেন, এল্লা কোনো মুসলমানের হক আমাদের দ্বারা যায় না, এল্লা সমস্ত মুসলমানের হক আদায় করার তৌফিক দিয়ে দেন, এল্লা সমস্ত মখলুকের হক আদায় করার তৌফিক নসিব করে, এল্লা সমস্ত মখলুকের হক আদায় করার তৌফিক নসিব করে দেন, এল্লা আপনার হক আদায় করার তৌফিক নসিব করে দেন, এল্লা আপনার হক আপনার উপরে ইমান আনা, এল্লা আমরা ইমান আনছি আপনার উপরে, এল্লা আমাদের ইমানকে কবুল করেন, এল্লা আমরা ইবাদত যাই করছি এল্লা টুটা কথা, এল্লা আপনি আমাদের এই টুটা ফাটা ইবাদতকে কবুল করে নেন, এল্লা ফুলবান থেকে আপনি মাফ করে দিয়া এল্লা পুরা পুরা আজ সব আমাদেরকে নসিব করে দেন, এল্লা পুরা পুরা আজ সব নসিব করে দেন, এল্লা ইমানের হাকিকত আমাদেরকে নসিব করে দেন, ইমানের জড় আমাদের দিলের ভিতরে মজবুত করে দেন,
দুই লোকমা খানা যেন আমাদের ইমান কেড়ে নিতে না পারে, আল্লাহ কোটি কোটি টাকা যেন আমাদের ইমান কেড়ে নিতে না পারে, আল্লাহ কোনো ভালো তো কোনো মাল দোলার দুনিয়ার জমিন আসবে, আল্লাহ কোনো জিনিস যেন আমাদের ইমান কেড়ে নিতে না পারে, আল্লাহ ইমান এরকম মজবুত ইমান আমাদের কেন সেভ করে দেন, আল্লাহ ইমানের জোরকে এরকম ভাবে আমাদের দিলের ভিতরে মজবুত করে দেন, কোনো ভয় ভীতি যেন আমাদের ইমানকে কেড়ে নিতে না পারে, আল্লাহ আপনি যখন ইমান নসিব করছেনই, আল্লাহ ইমানের সঙ্গে আপনার দরবারে হাজির হওয়ার তৌফিক, আল্লাহ ইমানের চোখে আপনার দরবারে হাজির হওয়ার তৌফিক নসিব করে দেন, আল্লাহ যেদিন আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে অবশ্যই হবে, আল্লাহ এছাড়া কোনো উপায় নাই, আপনার সঙ্গে মোলাকাত অবশ্যই হবে, আল্লাহ আপনার সঙ্গে মোলাকাতের দিনটা আমাদের সবচেয়ে আনন্দের দিন বানায় দেন, আল্লাহ সবচেয়ে খুশির দিন বানায় দেন, আল্লাহ আমাদের সমস্ত লোকদের মধ্যে সামিল করেন না, কে আপনার সঙ্গে মোলাকাতের দিন যাদের জন্য সবচেয়ে খারাপ দিন হয়, আল্লাহ আপনার সঙ্গে মোলাকাতের দিন আমাদের জন্য সবচেয়ে সুন্দর দিন বানায়, আল্লাহ সবচেয়ে আনন্দের দিন আপনি আমাদের ওই দিনকে বানায় দেন, আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন, আল্লাহ বদ আখলাকি থেকে আমাদের হেফাজত করেন, আল্লাহ সমস্ত মুসলমানের জানমাল আবরু ইজ্জতের হেফাজত করেন, আল্লাহ জমিনের যে কোনো কোনায় যে কোনো জায়গায় আল্লাহ যে কোনো মুসলমান আপনার উপরে ইমান রাখে আল্লাহ তার জানমালের হেফাজত করেন, আল্লাহ তার জানমালের হেফাজত করেন, আবরু ইজ্জতের হেফাজত করেন, আল্লাহ আবরু ইজ্জতের হেফাজত করেন, আল্লাহ তাকে পুরা পুরা দিন নসিব করে দেন, আল্লাহ হাকিকত ইমান তাদেরকে নসিব করে দেন, তাদের জিন্দগিকে সুন্দর করে দেন, আল্লাহ তাদের জিন্দগিকে আপনার ইতাআত তাআতওয়ালি জিন্দগি বানায় দেন, আল্লাহ আপনার নবীর তাআতওয়ালি জিন্দগি তাদের বানায় দেন, আল্লাহ মুসলমানের মুলকের হেফাজত করেন, আল্লাহ মুসলমানের মুলকের হেফাজত করেন, আল্লাহ মুসলমানের মুলকের হেফাজত করেন, সারা দুনিয়াতে আল্লাহ যেখানে যেখানে মুসলমানের মুলক আছে আল্লাহ এই সমস্ত মুলকগুলিকে আল্লাহ আপনি হেফাজত করেন, আপনার কুদরত দিয়া হেফাজত করেন, আল্লাহ আপনার কুদরত দিয়া হেফাজত করেন, আল্লাহ যেরকম আপনার কুদরত আপনি আল্লাহ সমস্ত নবীদের সঙ্গে ইস্তেমাল করছিলেন, আল্লাহ আপনার হাবিবের উম্মতের সঙ্গে ওই কুদরতকে আপনি ব্যবহার করেন, ওই কুদরতের দ্বারা আপনি আপনার হাবিবের উম্মতের হেফাজত করেন, আল্লাহ আপনার হাবিবের উম্মতের জন্য আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই, আল্লাহ আপনি মনে করলেন, আল্লাহ আপনি হেফাজত করলেন, জান মাল দিন দুনিয়া আল্লাহ আখেরাত সব কিছুর হেফাজত আপনি করবেন, আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ মুসলমানের মধ্যে আপসে উল্ফত মহাব্বত কায়েম করে দেন, ইত্তেফাক ইত্তেহাদ কায়েম করে দেন, আল্লাহ ঝগড়া বিবাদ মারামারি হানাহানিকে খতম করে দেন, আল্লাহ ঝগড়া বিবাদ মারামারি হানাহানিকে খতম করে দেন, আল্লাহ ইখলাসের দৌলত নসিব করে দেন, আল্লাহ আপনাকে রাজি করার জজবা আমাদের নসিব করে দেন, আল্লাহ দুনিয়াকে রাজি করবার জজবা নয়, আল্লাহ আপনাকে রাজি করবার জজবা আমরা চাইতেছি আপনার কাছে, আল্লাহ আমাদের দিলের মধ্যে আপনাকে রাজি করার জজবা নসিব করে দেন, আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আল্লাহ আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আল্লাহ আল্লাহ আমাদের সমস্ত ভুলভ্রান্তি মাফ করে দিয়ে, আল্লাহ রিয়াকারীকে মাফ করে দিয়া, আল্লাহ দুনিয়া তলবীকে মাফ করে দেন, আল্লাহ রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, আল্লাহ আপনার রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, আল্লাহ আপনি আমাদেরকে রাজি করে দেন, আল্লাহ আপনার উপরে আমাদেরকে রাজি করে দেন, আল্লাহ আল্লাহ এই দাওয়াতওয়ালা কামকে আল্লাহ পুরা আলমের মধ্যে জিন্দা করে দেন, সেই নেজের উপরে জিন্দা করে দেন, আল্লাহ আপনার মানসা মোতাবিক জিন্দা করে দেন, যেরকম আপনি আল্লাহ এই দাওয়াতওয়ালা মেহনত করলে আপনি রাজি খুশি হয়ে যান, ওই রকম মেহনতকে আপনি পুরা দুনিয়াতে জিন্দা করে দেন, উম্মতকে এই মেহনতের উপরে মুস্তামে করে দেন, আল্লাহ এই উম্মতের উম্মতকে এই মেহনতের মধ্যে লাগাই দেন, আল্লাহ আল্লাহ সব রকমের রুকাওয়াটকে আপনি দূর করে দেন, আল্লাহ সব রকমের বাধা বিপত্তিকে আপনি দূর করে দেন, আল্লাহ এই কামকে হেফাজত করেন, আল্লাহ এই কামকে হেফাজত করেন, আপনার কুদরত দিয়ে হেফাজত করেন, আল্লাহ মায়ের কোলে বাচ্চাকে যেরকম হেফাজত করেন, আল্লাহ মায়ের গর্ভে বাচ্চাকে যেরকম হেফাজত করেন, আল্লাহ এরকম হেফাজত করেন, আল্লাহ এই কামটাকে আপনি হেফাজত করেন, আল্লাহ এই কামে যারা উম্মতকে সেই দিনের দিকে আসবার তৌফিক নসিব করে দেন,
আল্লাহ শহীদিন আসবার তৌফিক নসিব করে দেন, আল্লাহ উম্মতে মধ্যে ইমানকে দোবারা জিন্দা করে দেন, ইমানি জজবা জিন্দা করে দেন, আল্লাহ উম্মতের জান ও মাল আল্লাহ বে জায়গায় খরচ হয়ে যেতেছে, আপনার নাফরমানির মধ্যে খরচ হইতেছে, আল্লাহ উম্মতের জান ও মালকে আপনার রেজার জায়গায় খরচ করার তৌফিক নসিব করে দেন, আল্লাহ আপনার রেজাওয়ালি রাস্তায় আল্লাহ আপনি এই উম্মতের জান মালকে খরচ করাই দেন, আল্লাহ উম্মতের জান মালের সহি ইস্তেমাল, আল্লাহ এই উম্মতের জান মালের সহি ইস্তেমাল আপনি দোবারা চালু করে দেন, আল্লাহ উম্মতকে তৌফিক দিয়ে দেন যে আপনার রেজাওয়ালের রাস্তায় এই জান মালকে খরচ করে, আল্লাহ আপনার দিনকে দোবারা চিন্তা করার রাস্তায় আল্লাহ এই জান মালকে খরচ করে, আল্লাহ এই দাওয়াতওয়ালা কামকে দুনিয়াতে দোবারা চিন্তা করে দেন, আল্লাহ সাহাবাদের মতো চিন্তা করে দেন, সাহাবাওয়ালা জজবা আমাদেরকে নসিব করে দেন, আল্লাহ সাহাবাওয়ালা জজবা আমাদের মধ্যে নসিব করে দেন, আল্লাহ দিন থাকবে আমরা থাকবো, দিন মিটবে আমরা থাকবো, এরকম যেন না হয়, আল্লাহ এই দিনের জন্য মর মিটবার তৌফিক নসিব করে দেন, আল্লাহ দিনের জন্য আল্লাহ জিন্দগি দিবার তৌফিক নসিব করে দেন, মাল কুরবান করার তৌফিক নসিব করে দেন, আল্লাহ আপনার রাস্তায় শাহাদাতের শখ আর জজবা নসিব করে দেন, আল্লাহ আপনার রাস্তায় মৌতের শখ নসিব করে দেন, আল্লাহ আপনার রাস্তায় মৌতের শখ নসিব করে দেন, আপনার রাস্তায় আল্লাহ শাহাদাতের জজবা আমাদের মধ্যে পয়দা করে দেন, আল্লাহ আমাদেরকে শাহাদাত নসিব করে দেন, আল্লাহ এই কামকে হেফাজত করেন, আর শরীরের শরারত থেকে হেফাজত করেন, আল্লাহ হারফি তিনের ফিতনা থেকে হেফাজত করেন, আল্লাহ হারফি তিনের ফিতনা থেকে হেফাজত করেন, আল্লাহ দুনিয়াতে সমস্ত বাতিল শক্তি থেকে আল্লাহ মুসলমানদেরকে উম্মতকে হেফাজত করেন, আল্লাহ দুনিয়ার সমস্ত বাতিল শক্তি থেকে আল্লাহ এত বড় কাম নবীওয়ালা কামকে হেফাজত করেন, আল্লাহ এই কামকে হেফাজত করেন, আর ফিতনা থেকে হেফাজত করেন, আর শরারত থেকে হেফাজত করেন, আল্লাহ হকের কালমাকে বুলন্দ করে দেন, আল্লাহ হকের কালমাকে উঁচা করে দেন, আল্লাহ বাতিলের কালমাকে নিচা করে দেন, আল্লাহ বাতিলের স্কিমকে ফেল করে দেন, আল্লাহ বাতিলের স্কিমকে ফেল করে দেন, আল্লাহ বাতিলের ষড়যন্ত্রকে ফেল করে দেন, আল্লাহ বাতিলের স্কিমকে ফেল করে দেন, আল্লাহ বাতিলের ষড়যন্ত্রকে বাতিলের বিরুদ্ধে ব্যবহার করেন, আল্লাহ বাতিলের স্কিমকে বাতিলের বিরুদ্ধে ব্যবহার করেন, আল্লাহ বাতিলকে বাতিলের স্কিমের মধ্যে খতম করে দেন, আল্লাহ বাতিলের সব রাস্তাকে বন্ধ করে দেন, আল্লাহ হকের সব রাস্তাকে খুলে দেন, আল্লাহ আপনার বান্দাদের জন্য হকের রাস্তাকে খুলে দেন, হকের উপরে চলা আসান করে দেন, আল্লাহ গায়বী মাযহাব শামিলে হাল করে দেন, আল্লাহ কদম কদমে নুসরত করে দেন, আল্লাহ আমরা কমজোর সহলত ইউসুফের মামলা করেন, আল্লাহ সহলত ইউসুফের মামলা করেন, আল্লাহ ফজল করমের মামলা করেন, আল্লাহ আফিয়াতের মামলা করেন, আল্লাহ যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে রিক্সে আশা করছে আল্লাহ তাদের সমস্ত জায়দ হাজতকে আপনি পুরা করে দেন, পেরেশান হাজদের পেরেশানিকে দূর করে দেন, বিমারদেরকে শেফায়ে কামেলা আজলে নসিব করে দেন, আল্লাহ যারা করজে আটকে আছে তাদের গায়েব থেকে করজে দেয় সুরত পয়দা করে দেন, আল্লাহ না হক মুকদ্দমায় আছে তাদের আটকে আছে তাদের খালাসি নসিব করে দেন, আল্লাহ বে ঔলাদদেরকে নেক ঔলাদ নসিব করে দেন, বে শাদী সুদা ছেলে মেয়েদের শাদী ইন্তজাম করে দেন, আল্লাহ বে রোজগারদেরকে হালাল রোজগার নসিব করে দেন, আল্লাহ এই লাখো মজমা আল্লাহ এই জমাতে জমা হয়েছে আল্লাহ আমরা কেউ আনি নাই আপনি আনছেন, আল্লাহ সবাই আশা করে এসে আল্লাহ সবাই আশা করে আসছে আল্লাহ এখানে দোয়া বলবো আল্লাহ আপনি কাউকে নিরাশ করেন না, আল্লাহ আপনি আমাদেরকে নিরাশ করেন না, আল্লাহ আমরা যা চাইছি তাও আপনি আমাদেরকে নসিব করে দেন, না আমরা চাইতে পারি না তাও নসিব করে দেন, আল্লাহ আমরা তো চাইতেও জানি না, আল্লাহ এই লাখো মজমাকে আপনি নিরাশ করেন না, আল্লাহ তাদের সমস্ত আল্লাহ যারা যারা এর মধ্যে শরীক দোয়ার মধ্যে শরীক হয়েছে আল্লাহ সকলের দোয়াকে কবুল করেন, আল্লাহ সকলের জায়েজ মাকাসিদকে পুরা করে দেন, আল্লাহ সকলকে এই দাওয়াতওয়ালা কাজের মধ্যে লাগায় দেন, আল্লাহ এই দাওয়াতওয়ালা কাজের মধ্যে সকলকে লাগায় দেন, আল্লাহ সমস্ত মুসলমানের জানমাল এই দাওয়াতওয়ালা কাজের মধ্যে লাগায় দেন, আল্লাহ আল্লাহ যারা যারা ইস্তেমাকে কায়েম করার জন্য সাহায্য করছে সহানুভূতি করছে আল্লাহ দোয়া করছে আল্লাহ যে কোনোভাবে সাহায্য করছে, আল্লাহ প্রশাসনের লোক হোক
সাধারণ লোক হোক যে কেউ এই ইজতেমাকে কায়েম করার জন্য যে কোনো রকমের সাহায্য সহানুভূতি করছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নেন, এই দাওয়াতওয়ালা কাজের জন্য কবুল করে নেন, আল্লাহ দাওয়াতওয়ালা কাজের জন্য কবুল করে নেন, আল্লাহ সবাই আশা করে আসছে, আল্লাহ সবাই আশা করে আসছে, আল্লাহ সবাই আশা করে আসছে, আল্লাহ তাদের কষ্ট আপনি দেখছেন, আল্লাহ তাদের কষ্ট আপনি দেখছেন, আল্লাহ কিরকম ভাবে ময়দানে কি কষ্ট যে তারা করছে, আল্লাহ আল্লাহ আমরা জানি না আপনি জানেন, আল্লাহ এই সব কষ্ট এই বিষয় করছে, আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করবেন, আল্লাহ দোয়া কবুল হবে সেই জন্য এই সব কষ্ট করছে তারা, আল্লাহ কাউকে আপনি নিরাশ করেন না, সকলের দোয়াকে আপনি কবুল করে দেন, আল্লাহ আমাকে আপনি কবুল করে দেন, আল্লাহ দোয়া চাইতে জানি না, আল্লাহ হুজুরের দিন নসিব করে দেন, আল্লাহ হুজুরের কলবে নসিব করে দেন, আল্লাহ আপনার কাছে দোয়া করার তৌফিক নসিব করে, আল্লাহ যা কিছু চাইছে কবুল করে নেন, আল্লাহ আগামীতে দোয়া করার তৌফিক নসিব করে দেন, আল্লাহ আপনার কুদরত, আল্লাহ আপনার খাজানা, আল্লাহ অফুরন্ত কুদরতের অফুরন্ত খাজানা, আল্লাহ সকলই তিন ইনসানকে তাদের সকলের মনের চাহিদা পুরা করলেও আপনার খাজানা এতটুকু কম হবে না যেটুকু সমুদ্রের সুইটুবালে কম হয়, আল্লাহ আপনার তো কোনো অভাব নাই, আল্লাহ দুনিয়ার সব অভাবই আপনি হলেন গণী, আপনি হলেন ধনী, আল্লাহ আল্লাহ যা চাইছি তা তো দিবেনি, আল্লাহ যা আমরা চাইতে পারি নাই, আল্লাহ সেটাও আপনি আমাদেরকে নসিব করে দেন, আল্লাহ আমাদের দেশে খাস করে সারা দুনিয়াতে আমভাবে আল্লাহ এই দাওয়াতওয়ালা কামকে সুষ্ঠুভাবে আপনি চালাইয়া দেন, আল্লাহ সব রকমের রুকাওয়াট আপনি দূর করে দেন, আল্লাহ সব রকমের রুকাওয়াট আপনি দূর করে দেন, আল্লাহ আফিয়াতের সঙ্গে যারা এই মেহনতকে করতেছে তাদেরকে আফিয়াতের সঙ্গে মেহনত করার রাস্তা আপনি খুলে দেন তাদের জন্য, আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন, সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন, আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ আমাদের দোয়াকে জারি করেন না, আল্লাহ আল্লাহ আমাদের এই চিন্তা এখানে অবস্থানকে এই কষ্ট জিকার করাকে আল্লাহ আপনি নষ্ট করে দিয়েন না, আল্লাহ আপনি বলছেন যে আপনি আল্লাহ কারো মেহনতকে আপনি জায় করেন না, মহসিনীদের মেহনতকে আপনি জায় করেন না, মুসলমানদের মেহনতকে আপনি জায় করেন না, মমিনীদের মেহনতকে আপনি জায় করেন না, এখানে কত মানুষ আপনার লাডলা পেয়ারা পাতা আল্লাহ যাদের উচিত আপনার দোয়াকে কবুল করে নেন, সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই একটা এলান শুনি, আগামী বছরের ইজতেমার তারিখ আজকে সকালে মশওয়ারায় এইমাত্র আখেরি মোনাজাতটি শেষ হলো, আখেরি মোনাজাতে প্রায় 40 মিনিট ব্যাপী মোনাজাত পরিচালনা করেছেন কাকরাইল মসজিদের ইমাম তাবলিগ জামাতের শিশু মুরব্বী মাওলানা জুবায়রুল হাসান। দোয়াটি দুই ভাগে যদি আমি বলি, প্রথম ভাগে আরবিতে তিনি আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছেন, দ্বিতীয় ভাগে তিনি বাংলাতে দোয়াটি মোনাজাতটি পরিচালনা করেছেন এবং মাওলানা জুবায়রুল হাসানের সঙ্গে টঙ্গীর তুরাকপারে লাখো মানুষ আল্লাহর দরবারে হাত তুলেছেন, সবাই আল্লাহর কাছে পাপ থেকে মুক্তি চেয়েছেন, সামনের দিনগুলোতে যেন ইসলামের বিধিবিধানের ভিতরে চলতে পারেন সেই তৌফিক কামনা করেছেন এবং আমিন আমিন ধ্বনিতে মুখর হয়ে উঠেছিল টঙ্গীর তুরাক তীর। আমরা দেখেছিলাম যে যে যেখানে জায়গা পেয়েছিলেন সেখানে বসেই ইজতেমার আখেরি মোনাজাতে অংশ নিয়েছেন এবং সবাই একই প্রার্থনা আল্লাহর কাছে করেছেন, যেন সারা বিশ্বের মুসলমানরা শান্তিতে থাকেন, যেন সারা পৃথিবীতে শান্তি আসে, সবাই যেন আল্লাহর যে আদেশ নিষিদ্ধ রয়েছেন সেগুলো যেন সবাই মেনে চলতে পারেন সেই প্রত্যাশা তারা কামনা করেছেন। তো এখন আখেরি মোনাজাতে অংশ নেওয়ার জন্য যারা এসেছিলেন তারা বাড়ির দিকে চলে যাবেন আর এখানে যারা তিন দিন অবস্থান করেছেন তারা হয়তো জোহর নামাজের পর আস্তে আস্তে নিজ নিজ গন্তব্যে রওনা দিবেন। টঙ্গীর তুরাক তীর থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সবশেষ তথ্য। সবুজ।